করি সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখানো হবে 3টা ভালো এয়ারড্রপস। তো ফার্স্টে হচ্ছে যে মুভ টু আর্ন, মানে মুভ করে আর্নিং করার একটা প্রজেক্ট। তো ফার্স্ট লিঙ্কে ক্লিক করে এটা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোমে ওপেন করার পরে এরকম আসবে যে বলবো যে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে। তো এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস এখানে পেস্ট করে দিয়ে ডানে ক্লিক করতে হবে। তারপর বলবো যে আপনার ইমেলে কোড গেছে 6 সংখ্যার। তো আপনার ইমেলটা চেক করবেন। তো ইমেল চেক করার জন্য আপনাকে যেখানে থ্রি ডট আছে এখানে জিমেলটা ওপেন করে থ্রি ডট দিয়ে আসার পরে যেখানে প্রমোশন আসার পরে এখানে নিচে দেখতে পাবেন স্টেপ অ্যাপ। এখানে দেখতে পারবেন যে আপনার কোডটা দিয়ে দিয়েছি, এটা চাপ দিয়ে ধরে কপি করতে হবে। কপি করার পর আবার ক্রোম ব্রাউজারে আসার পরে যেখানে চাপ দিতে হবে পেস্ট পেস্ট করলে এটা সব অটোমেটিক হয়ে যাবে। তো অটোমেটিক সব লগ ইন হয়ে যাবে। এরপর আপনাকে ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে স্মার্ট চেন যেটা আছে সেটার উপর ক্লিক করে রিসিভ, যেখানে কপি অপশন আছে কপিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আবার ক্রোম ব্রাউজারে আসতে হবে। আশা করি যে যেখানে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড ওয়ালেটে ক্লিক করে যেখানে নিচ্ছি এখানে এতে চাপ দিয়ে পেস্ট করে সেভে ক্লিক করতে হবে। তো এখানে আপনি প্রতিদিন 10টা করে ফ্যাট পয়েন্ট আর্নিং করতে পারেন। তো এটা লঞ্চ করবে 2 ঘন্টা, মানে 2 দিন 7 ঘন্টা পর। তো এটা হচ্ছে ফার্স্ট এয়ারড্রপস। তো সেকেন্ড এয়ারড্রপের জন্য সেকেন্ড লিঙ্কে ক্লিক করে এটা ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। থ্রি ডট ক্লিক করে এটা ওপেন ক্রোম করে নেবে আর কি। তো ওপেন করার পরে এরকম আসবে যেটা ট্রাস্ট ওয়ালেটটা আছে। তো এটা এই ওয়ালেটটা ওপেন করে নেবেন। এরপর এটা ওপেন করার পর ওয়েবসাইটে আসার পর যেখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, মানে কানেক্ট অপশন দেখতে পাচ্ছেন যে কানেক্টে ক্লিক করতে হবে। তো এরকম মেসেজ আসলে যে ক্লোজ বাটন আছে এটা ক্লিক করে দিবেন, দিয়ে যে ওয়ালেট কানেক্ট। এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্টে ক্লিক করতে হবে। তো এটা অটোমেটিক বলবো যে আপনি ট্রাস্ট ওয়ালেটটা সিলেক্ট করে দিতে পারেন। এরপর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এরকম ইন্টারফেস আসবে যে কানেক্ট ওয়ালেটে কানেক্ট অপশনে ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে। তো এটা আবার মেইন ওয়েবসাইটে আসবেন, দেখেন এখানে অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেছে। এখানে 2টা অপশন আছে, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে সাইন আপ। তো ফার্স্ট টাইম সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনি ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড কোনো পাসওয়ার্ড দিতে হবে। আমি দিয়ে দিতেছি। ইমেল পাসওয়ার্ড আপনার নিজের মতো করে পাসওয়ার্ডটা দিবেন, নিচে সেই পাসওয়ার্ডটি আবার দিতে হবে। তো ক্যাপচা ফিল আপ করার জন্য ক্যাপচার উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। তো এটা অটোমেটিক হয়ে গেছে। যেখানে দেখতে পাচ্ছেন সিং এই সিংয়ের উপর ক্লিক করার পর এটা আবার ট্রাস্ট ওয়ালেটটা সিলেক্ট করে ওপেন করে নেবেন। এখানে একটা কনফার্মেশন আসবে যে সিং করতে, সিংয়ে ক্লিক করলে এটা সিং হয়ে যাবে। আপনি ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। তো আমাকে বলতে যে পাসওয়ার্ড স্ট্রং দিতে, তো আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিই। আপনার অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড ইউজ করতে হবে। তো আমি এটা ইউজ করছি। তো রেজিস্ট্রেশন ক্লিক করার পর বলবো যে রেজিস্ট্রেশন সাকসেস। ওপেন করে নেবেন না, জিমেলটা আছে না, জিমেল অ্যাপটা ওপেন করার পর এই যে এরকম আসবে যে উইডিএক্স টিম থেকে একটা ইমেল আসবে। তো এটা ওপেন করে নেবেন। ইমেলটা ওপেন করার পর নিচে দিকে আসার পর এখানে দেখতে পান যে একটি কোডে মানে একটি অ্যাকাউন্টে ক্লিক করার পর এটা ক্রোম ব্রাউজার ওপেন হয়ে যাবে। তো এটা বের হয়ে গেছে। হোম পেজে ক্লিক করতে হবে। তারপর যে থ্রি আছে এখানে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ইয়ারড্রপসে ক্লিক করার পর অ্যাক্টিভেট করতে হবে। তো উপরে দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট ক্লিক করার পর এখানে ওয়ালেট কানেক্ট, এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। নিচে দিকে আসার পরে দেখতে পাচ্ছেন যে লগ ইন ক্লিক করে সেম ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ইমেল পাসওয়ার্ড ক্যাপচাটা ফিল আপ করে লগ ইনে ক্লিক করতে হবে। তো এটা লগ ইন হয়ে যাবে, লগ ইন সাকসেসফুল। একটু ওয়েট করার পর নিচে দিকে আসতে হবে। তো নিচে দিকে আসার পর এখানে দেখতে পাবেন যে ফলো টুইটার ক্লিক করে টুইটারে ফলো করে নিতে হবে। তো টুইটারে ফলো করে নেবেন। ফলো করার পর ব্যাক প্রেস করলে ব্যাক আসবে। তারপর বলবো যে টেলিগ্রামে জয়েন করতে। টেলিগ্রামে জয়েন করে নেবেন। তো টেলিগ্রামে জয়েন করে নেবেন টেলিগ্রাম গ্রুপ।
তো আবার ওয়েবসাইটে এসে দেখবেন স্পিন লেখা আছে, স্পিনে ক্লিক করতে হবে। তো এটা স্পিন হয়ে গেছে। এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী এই বোনাস পাবেন ডিএক্স টোকেন। তো যে যে নাম্বারগুলো উঠবে, যেগুলো যে সঙ্গে সাথে মিলে যাবে সেটা আপনি বোনাস পাবেন। যাই হোক, যেহেতু আমারটা এই যে প্রথমটার সাথে মিলছে, তো সেজন্য আমি 0.022 ডিএক্স টোকেন দিয়েছি। এটা মিনিমাম 10টা হচ্ছে উইথড্রল। তো এভরি 3 ঘন্টা পর পর এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন, মানে ক্লাইম করতে পারবেন, স্পিন করতে পারবেন 2 ঘন্টা পর পর। যেমন আমার তো দেখা যায় 2 ঘন্টা 59 মিনিট। তো 2 ঘন্টা 3 ঘন্টা পর পর এখানে আপনি স্পিন করতে পারবেন সেম প্রসেসে। তো এটা হচ্ছে 2 নম্বর এয়ারড্রপস। 3 নম্বর এয়ারড্রপে জয়েন করার জন্য আপনাকে ফার্স্ট আমি যে ডিসকর্ড যে লিঙ্কটি দেওয়া আছে, ডিসকর্ড লিঙ্কে ক্লিক করতে হবে এবং আমি ডিসকর্ডটা ওপেন করতে হবে। অটোমেটিক ডিসকর্ডটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে, অ্যাকসেপ্ট ইনভাইট। তো একটু ওয়েট করবেন। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন দিয়ে আছে, তো এটার উপর চাপ দিলে এটা ভেরিফাই হয়ে যাবে। তো এই এই স্ক্রিনটাকে এদিকে ধাক্কা দিলেই এটা হয়ে যাবে। তো নিচের দিকে যেতে হবে, নিচের দিকে আসার পর যেখানে দেখতে পাচ্ছি চেট, এই চেটে ক্লিক করতে হবে। চেটে ক্লিক করার পর এখানে এই যে মেসেজ অপশন দেখতে হবে, যে কোনো একটা মেসেজ লিখতে পারবেন অথবা হাই লিখতে পারেন। হাই লেখার পর আপনার যেটা আছে আপনার প্রোফাইলের উপর ক্লিক করলে আপনি এখানে দেখতে পারেন যে আমাদের একটা এড হয়ে গেছে যে 1K ওজি। তো এটা হচ্ছে অনলি ফার্স্ট পাস 1000 ইউজারদের জন্য। তো এই 1000 ইউজার ফ্রিতে এনএফটি মিন্ট করতে পারবে। অনলি ফার্স্ট 1000 ইউজারকেই তারা এই রোলটা দিবে এবং তারা এই ফ্রিতে এনএফটি মিন্ট করতে পারবে। তো এটা স্টার্টিং পয়েন্টে আছে প্রজেক্টে। এটা হচ্ছে মূলত ফিশিং টু আর্ন, মানে ফিশিং করে আপনি ফিশিং গেম খেলে আর কি আর্নিং করতে পারবেন এখান থেকে। তো এটা নেক্সট আপডেটের জন্য আমাদের চ্যানেলটা ফলো করে রাখতে হবে। আর নেক্সট আপডেটের জন্য আমাদের এই ক্রিপ্টো এয়ারড্রপ টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো সমস্যা হলে গ্রুপ আছে, গ্রুপে আপনি যেখানে দেখতে পারবেন যে এখানে কমেন্ট অপশন আছে, এখানে কমেন্ট করতে পারবেন কোনো সমস্যা যদি হয় আর কি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।